উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম ক্রোটন বনপ্লান্টানাস। অঞ্চলভেদে বাংলায় একে বন তুলসী বা বনমরিচ নামে ডাকা হয়। বাংলাদেশের গ্রাম অঞ্চলে পথের ধারে অযত্ন অবহেলায় গাছটি জন্মে থাকে। গাছটি আশ্চর্য ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ। এই গাছের পাতার রস সকল ধরনের চর্মরোগে উপকারী। শরীরের কোথাও কেটে গেলে এই গাছের কষ লাগালে তৎক্ষণাৎ রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং কেটে যাওয়া স্থান জোড়া লাগে। গবাদি পশুর হাড় ভেঙে গেলে এই গাছের পাতা থেতলে কলার পাতা দিয়ে মুড়িয়ে বেঁধে দিলে হাড় জোড়া লাগে। গাছটি প্রাকৃতিক কীটনাশক হিসাবেও ব্যবহৃত হয়।